ভিডিওটি প্রথমে দেখুন বহুত ভালো ভালো জন্তু অনেক এতে দেখে মেঢা দেখাউছু বা কিছু ছেড়ি দেখাইছু ইয়ে সবু প্রায়তঃ সেলস আউট হওয়া অনেক মানে সেলিং হওয়া অনেক প্রায় আর কিছুটা পরিমাণে কিনা অনেক যাকি সে রক্ষা চাহুমান কিন্তু প্রায়তঃ সেলস মানে অনেক আঁকর লোকেসন হচ্ছে গঞ্জাম ডিস্ট্রিক্ট ছত্রপুর যাকি চামাখাঁটি তাঁর গাঁ চামাখাঁটিরে কিনি এসব জন্তু আভেলেবল অনেক যদি আপন মানে নবাক চাহুমান তাহলে ভিজিট করতু চামাখঁটি আউ সে যে চামাখঁটি ভিজিট করবে তা সহিত এথিরে মধ্যে সে চাষীঙ্কর কন্টাক্ট নম্বর আছে কন্টাক্ট করতু।